হ্যালো গাইস, মাই নেম ইজ সাইবার স্ট্রেঞ্জার অ্যান্ড ওয়েলকাম টু মাই ইউটিউব গেমিং চ্যানেল। তো আজকের এই ভিডিওতে আমরা ট্রাই করতে চলেছি জাস্ট গুগল প্লের প্রিমিয়াম টাইপ অফ অ্যান্ড্রয়েড গেম, যেগুলো আর কি খুবই হিউজ অ্যামাউন্ট প্লে পাসের দরুন সেই গেমগুলো আর কি আমরা ডিসকাউন্টে খেলবো। যেমন যদি আমরা ফোনের স্ক্রিনে তোমাদের দেখাচ্ছি, তো প্লে পাসের অপশানে গেলে আমরা একটা গেম পাবো। তোমাদের এই গেমটার ব্যাপারে দেখাতে চাই, এই আনডেড হোর্ড টু নেক্রোপলিস। এই গেমটা জাস্ট প্লে পাসের লাস্ট প্রাইস দেখছো 920 টাকা, যেটা বলতে খুবই হিউজ অ্যামাউন্ট একটা। কিন্তু আমরা প্লে পাস এর ফ্রি উইথ ইয়োর প্লে পাস সাবস্ক্রিপশন, তো এর জন্য এটা আমরা ফ্রি পাচ্ছি। এবং এই গেমটাকে আজকে আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে প্লে করবো এবং দেখে নেবো গেমটা কতটা ইন্টারেস্টিং। তো যারা যারা চ্যানেলে নতুন আছে তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করে দিও। তো বেশি বকবক না করে স্টার্ট করা যাক আজকের এই গেম। লেটস বিগিন। ওকে, তো চলে এসেছি আমরা আমাদের সেই গেম স্ক্রিনে, আনডেড হোর্ড টু নেক্রোপলিস। জাস্ট আমি আমার ব্রাইটনেসটা একটু বাড়িয়ে নিচ্ছি, কারণ গেমটা একটু ডার্ক হতে চলেছে। ওকে, তো এখানে লোডিং হচ্ছে। City of the dead was a place for every soul to find solace in the afterlife. But everything changed when the living invented soul jars, a method to preserve their loved ones forever. The living started to despise death. As their arrogance grew, they turned their eyes upon the necropolis. Okay. Led by benefactors through an interplanar portal, they invaded the city of the dead, leaving no souls or treasures behind. Scavengers are now pillaging the last treasures in the ruined necropolis. But maybe the undead still have an ace up their sleeve. Okay. তো আই থিঙ্ক এই টুমটার মধ্যে রহস্য লুকিয়ে রয়েছে। ও, এটা ভাই জ্বলছে। ওকে, আনডেড কিং রাইজিং, দ্য গ্রিডি স্ক্যাভেঞ্জার হ্যাভ অ্যাওয়েকেন্ড ইউ ফ্রম ইয়োর slumber. ওকে, স্লে দ্য স্ক্যাভেঞ্জার উইথ শোর। ওকে, তো এই প্লেয়ারটাকে নিয়ে আমরা খেলবো। এটা হচ্ছে একটা নেক্রোম্যান্সার। ওকে, তো জাস্ট হাতের এইটাই ক্লিক করব, দরজা ওপেন হয়ে যাবে এবং সোজা এগোবো আমরা এই সাইডে। আর এই সাইডে কিছু সৈন্য রয়েছে, এই সৈন্যগুলোকে জাস্ট পারফেক্টলিভাবে এইভাবে কিল করে দেবো। আরে বাবরে ভাই, ছোটো হলেও কি হবে, কিন্তু মরছিল না, খতরনাক। আর এই জায়গাটায় এসে আমাদের বলছে এগুলোকে জীবিত করতে, জাস্ট পারফেক্টলি এটাকে প্রেস করে থাকবো আর আমাদের আনডেড আর্মি জেগে উঠবে। পারফেক্ট, নাইস। ওকে, তো এই সাইড বরাবর আমাদের কাছে টোটাল 3টে সৈন্য আছে, আর ওই 3টে সৈন্যকে নিয়ে জাস্ট আমাদের এই সাইডে পয়েন্ট আউট করেছে। তো পারফেক্টলি নির্দেশ দেবো যে আমার হয়ে ওরা যেন কাজ করে। তো পারফেক্টলি এইভাবে নির্দেশ জারি করব, একটা সুইচ ওরা অন করে দেবে। আর ভুল হয়ে যাচ্ছে, জাস্ট পারফেক্টলি এই সাইডে। নাইস, দরজা খুলে গেছে আমাদের। এবার সোজা এগোবো আমরা। তো এই সাইড বরাবর সোজা। ফাক, এখানেও ভাই অনেক আর্মি রয়েছে। জাস্ট পারফেক্টলি আমি আমার আর্মিটাকে আগে ভিড়িয়ে দেবো। নাইস নাইস নাইস, পারফেক্ট। এবার এগুলোকে জ্যান্ত করে দেবো। 3 3 6 1 7টা, টোটাল 10টা হয়ে গেল আমার আর্মি। নাইস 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 ভাই, গেমটা একটু মজা আসছে এবার খেলতে। ওকে, এই সাইডে ভাই একজনকে বন্দি করে রেখেছে। তার আগে আরে ভাই আমার সৈন্যগুলো আয় ভাই, কাছে আয়। ওকে, তো এখানে একজনকে বন্দি করে রেখেছে। এটা ক্লিক করবো, রকি। ইট ইজ দ্য কিং অফ আনডেড, ইউ মাস্ট সেভ আস, বাট ফার্স্ট ইউ মাস্ট রিওয়েকেন ডেড। হি নিডস ওয়ান অফ হিজ শাইনি রক্স টু স্ট্রাইক। ওকে, তো এটাকে আমাদের ওপেন করতে হবে।
তো ফার্স্ট অফ অল আমরা এই সাইড বরাবর সোজা এগোবো, আর এখানে একটা যুদ্ধ হবে পারফেক্টলি হবে। আমাকে এদেরকে একটু হেল্প করতে হবে, নাহলে ভাই এরা খুবই খতরনাক। এখানেও আমরা প্রচুর পরিমাণে সোলজারকে মেরে দিয়েছি। ও ওইখান থেকে ভাই রিস্পন হচ্ছে আর্মিগুলো, তো রিস্পন সেন্টারটাকে আগে হাঁটাতে হবে। জাস্ট এইভাবে আমি আমার আর্মিগুলোকে আগে জাগিয়ে নিচ্ছি, পারফেক্ট। আর এই তাঁবুটাকে পুরোপুরি পারফেক্টলিভাবে ডিস্ট্রয় করে দেবো, কারণ এখানে একটা নির্দিষ্ট সময়ের পর আর্মি স্পন হচ্ছে। ওকে নাইস, টক টু রকি। ওকে, তো পাথরটা আমরা আই থিঙ্ক পেয়ে গেছি, স্টোনটা যেটাকে আমাদের খুঁজতে বলছিল। দেখা যাক এবার কি বলছে। ভেরি গুড, দিস shiny rocks is incredible powerful. I do not understand it, but that will find him in the ruined necropolis. Okay. Our quest for rebuilding advances. বাপরে বাপ ভাই, জাস্ট সাউন্ড কোয়ালিটি বলতে গেলে পারফেক্ট দিয়েছে। নেক্রোপলিস ইন রুমস, আমাদের নেক্সট কোয়েস্ট স্টার্ট হচ্ছে। তো কন্টিনিউ এখানে ক্লিক করবো এবং সোজা এগোবো পারফেক্টলি এইভাবে। নাইস। ওকে, তো এখানে ওমনি রিলম বলে একটা পুরো এরিয়া চত্বর দিয়ে দিয়েছে, একটা ম্যাপ দিয়ে দিয়েছে। এই ম্যাপটাকে এই গেমটার মধ্যে জাস্ট পুরোপুরি এক্সপ্লোর করতে হবে। তো আপাতত আমরা সেই রুন্ড স্ক্যাভেঞ্জের ভিতর থেকে বেরিয়ে এসেছি, এবং বলতে গেলে ভাই সিটির অবস্থা পুরোপুরি ভেঙে চুরে একেকার হয়ে গেছে। আর এখানে আবার কিছু পরিমাণ সৈন্য ঘুরছে, তো পারফেক্টলি এদেরকে এখান থেকে সাল্টে দেবো নাইসলি এইভাবে। ও এটা কি, এক্সেলেন্ট জব ইউ এক্সেলেন্স। I was defeated by the invaders who destroyed this place, but they did not finish the job properly. I need your help to reconstitute myself. Okay, এটা হচ্ছে এই গেমটার ডেথ। তো জাস্ট পারফেক্টলি ভাবে স্টোনটাকে এর হাতে বসিয়ে দেবো, আর আমাদের ডেথ বলতে গেলে পুনরায় জাস্ট এখানে সেরে উঠবে পারফেক্টলি এইভাবে। নাইস। তো এবার এখানে ক্লিক করা যাক। I can restore parts of necropolis now. Look at it go. There is much work to be done and you need reinforcements. Try raising more minions from the statue. You can always summon minions from there within using enemy remains. ওকে ঠিক আছে। তো এর জায়গা অনুযায়ী এর জীবিত হওয়া মানে সঙ্গে সঙ্গে পুরোপুরি শহরের আর কি সিচুয়েশন পুরো চেঞ্জ হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক করে দিয়েছে আমাদের ডেথ। আর আমি এই ডেথের হয়েই কাজ করব, ঠিক আছে। এখানে একটা স্ট্র্যাশ দিচ্ছে, এখানে আমাদের শুধুমাত্র স্ট্র্যাশে একটা জাস্ট তরোয়াল রয়েছে আর কিছু না, জাস্ট এটা এখানে একটু প্রেস থাকবে, ওটা ওখানেই থাকবে, অসুবিধা নেই। আর দেখা যাক আমাদের ডেথ মহাশয় কি বলছে। Good, now we are ready to rebuild the necropolis. The invaders have captured our citizens in their soul jar and deported them. Venture into the land of the living and return to the stolen soul back to necropolis. Okay? তো আমার যে সমস্ত আর কি ওকে সোলজার, ওকে, তো যে সমস্ত আর কি নাগরিকগুলোকে বন্দি করে রেখেছে আমার এই শহরের নাগরিক, সেই সমস্ত শহরের নাগরিককে আমাদের ফিরিয়ে আনার কথা বলছে সোলজারের মাধ্যমে। ওকে, তো আমরা সোজা চলে যাব পারফেক্টলি হভারিং। ওকে, ইউ স্টার্ট মুভিং ফাস্টার হভার ইফ ইউ আর বিং অ্যাভয়েডেড। ওকে, তো জাস্ট এটা একটা স্কিল হিসাবে কাজ করছে, তোমরা চাইলে ইউজ করতে পারো। এর ধরুন আমার আর্মি এবং আমি খুবই স্পিডে যাতায়াত করতে পারবো। ওকে, তো আমাদের অ্যাচিভমেন্ট আনলকড হয়ে গেছে ডার্ক ল্যান্ড। এই ডার্ক ল্যান্ডটাকে আমাদের এক্সপ্লোর করতে হবে পারফেক্টলি। ও এখানে সৈন্য আছে, জাস্ট এইভাবে প্রত্যেক কটা সৈন্যকে জাস্ট এইভাবে দুটো এখানে আর্মি ট্যাঙ্ক রয়েছে ভাই। না, এই আর্মি ক্যাম্পটাকে আগে ডিস্ট্রয় করতে হবে, না এখানে ভাই সোলজার সমান হতে বেশিক্ষণ সময় লাগে না। ওকে, তো আমরা এখন আরও সোলজার এখানে স্পন করাতে পারবো না, যেহেতু সোলজার আমার কাছে ফুল হয়। টোটাল 10টা দিচ্ছে আই থিঙ্ক, এর বেশি রাখতে পারবো না আমরা সোলজার। ওকে, গেইনিং লেভেলস, ইউ জাস্ট গেইন ইউর ফার্স্ট লেভেল, কংগ্রাচুলেশনস। ওকে ঠিক আছে, ওটা পরে দেখে নিচ্ছি।
ওকে, এখান থেকে কিছু পরিমাণ কয়েন্স পাচ্ছি, আর এখানে কয়েন্স রয়েছে, জাস্ট কালেক্ট করে এখান দিয়ে সোজাই। ও এগুলো কি ভাই, ইঁদুর। নাইস নাইস। ও এখানে আর্মিও রয়েছে পারফেক্টলি ভাবে। আমার সোলজার্সগুলো বলতে গেলে হেলথ পারফেক্ট দিয়েছে। কমান্ড ইউনিটস, এটা তো জানি ভাই, এগুলো প্রথমে দেখেছি আমি আমার আর্মিকে কমান্ডস দিতে পারবো যে আমার সঙ্গে চলার বা অ্যাটাক করার, এগুলো সব কিছুই এই গেমটার মধ্যে দিয়েছে। নাইস, মানে বুঝলাম না। ওকে দেখা যাক, এক দুটো সোলজার হয়তো মরেছিল, সেই এক দুটো সোলজারকে আবার জীবিত করালাম। ও এখানে ভাই ক্যাম্প রয়েছে না, আমি ভুলেই গেছিলাম। নাইস নাইস, এই ক্যাম্পটাকে এখান থেকে সাল্টে দেবো পারফেক্টলি এইভাবে। কিছু পরিমাণ কয়েন্স পাচ্ছি, কয়েন্সটাকে কালেক্ট করে নেবো। এই সাইড বরাবর একটা চেস্ট রয়েছে। নাইস, ও ড্যাগার পেয়েছি। ওকে একটা আইটেম পেয়েছি, ছুরি, পারফেক্ট। আমার এই গেমটা বলতে গেলে মোটামুটি ঠিকঠাকই লাগছে। ঠিক আছে, এখানে কিছু বলছে চুজ আ কার্ড। ওকে, জ্যাক অফ ম্যাজিক, জ্যাক অফ স্ট্রেংথ, জ্যাক অফ ভেগর। জ্যাক অফ ভেগরটাকে আমি ইকুইপ করে রাখবো। আর কিছু পরিমাণ এখানে আমি পোশন টাইপ অফ কিছু পেলাম। ওকে নাইস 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 নাইস, সবগুলোকে একসঙ্গে পারফেক্টলিভাবে এইভাবে ডিফিট করব। আমার দুটো সৈন্য ভাই মারা গেছে, তো আমি জাস্ট পারফেক্টলিভাবে তাদেরকে জীবিত করে দেবো। ওকে, ও এখানে একজনকে বন্দি করে গেছে। Cletus, you are the minions of dead. Cool, come talk to me when you are done with that. Okay? তো আপাতত এখানে যে সমস্ত লোকেরা ঘুরে বেড়াচ্ছে আর্মিরা, সে সমস্ত আর্মিকে ডিফিট করে তারপর এর কাছে আসতে বলছে। ওকে, তো আশপাশে যে সমস্ত সোলজার্সগুলো ঘুরে বেড়াচ্ছে সবগুলোকে তো আপাততভাবে ডিফিট করে দিচ্ছি। কিন্তু এখানে এদের মেন স্পনার অর্থাৎ মেন এরিয়া কোনটা, এখানে হয়তো কোনো রাজা রয়েছে যারা এদেরকে আর কি, আরে ইয়ার পিছন দিয়ে সামনে দিয়ে সব জায়গা দিয়ে আসছে এরা। আমি পুরোপুরি সেন্টারের মধ্যে আছি। এই সাইডে ভাই একটা ক্যাম্প ছিল। ও রে বাপরে ভাই, এখানে ভাই প্রচুর আর্মি রয়েছে। নাইস নাইস নাইস। সবাই যখন একসঙ্গে অ্যাটাক করতে আসে তখন বলতে গেলে হেলথ খুব তাড়াতাড়ি কমছে। এখানে একটা স্নাইন রয়েছে। এখানে একটা ক্যাম্প থাকার কথা, কারণ এখানে প্রচুর পরিমাণে। ওকে ক্যাম্প পেয়ে গেছি। নাইস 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 নাইস। আরে ইয়ার এখানে, ও পাক, এখানে বলতে গেলে অনেক কজন সৈন্য একসঙ্গে আসছে। পারফেক্ট পারফেক্ট পারফেক্ট, নাইস নাইস। এখানে একজন মেন হয়তো রাজা না হয়তো সেনাপতি কিছু একটা ছিল, যার দরুন এরা প্রচুর পরিমাণে আসছিল। ওকে নাইস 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 নাইস, এটাকে ডিস্ট্রয় করে দে পারফেক্টলি ভাবে। নাইস। ওকে, তো এখানে একটা চেস্ট বক্স রয়েছে, এই চেস্ট বক্সেও কিছু পরিমাণে সোনা গয়না পেলাম। এবারে আমি এই সোজা বরাবর এগোবো। ও এখানে একটা কুয়ো রয়েছে, পারফেক্ট। ওকে, তো এই সাইডটা এখন বাকি। এই সাইডে এই আর্মিগুলোকে আগে ডিস্ট্রয় করতে হবে, কারণ এই সাইড বরাবর আসছিল আমাকে ডিস্ট্রয় করতে। নাইস, এখানে একটা চেস্ট বক্স রয়েছে। ভাই কিছু ওয়েপেন টোপেনও দে, শুধু সোনা গয়না কয়েন্স দিচ্ছে। ওকে ওকে, তো এই চত্বরেও কিছু পরিমাণ আর্মি রয়েছে, এইগুলোকে আগে ছালটাবো। এরিয়া বলতে গেলে খুবই বড় দিয়ে দিয়েছে। ঠিক আছে, প্রত্যেকটা এক্সপ্লোর করে পুরোপুরি জায়গাটাকে ক্লিয়ার করতে হবে, তারপর গিয়ে কোয়েস্ট আমাদের ক্লিয়ার হবে। নাইস, একটা ডিস্ট্রয় হলো। আমি জাস্ট কিছু পরিমাণ সৈন্য বানিয়ে নিচ্ছি, কারণ এখানটা দরকার আছে আমার। আরেকটা ক্যাম্প পোস্ট আমাদের ভাঙতে হবে। নাইস নাইস। আরে ইয়ার এরা এসেই যাচ্ছে। ওকে ঠিক আছে, নাইস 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 নাইস। ও তাফা, এখানে আরেকটা ক্যাম্প রয়েছে, আমি ভাই দেখিনি। ঠিক আছে, অসুবিধা নেই। নাইস, বেবি স্টেপ। ওকে, আমাদের অ্যাচিভমেন্ট আনলকড হয়েছে, পারফেক্ট।
আই থিঙ্ক পুরো এরিয়া চত্বর আমি কভার করে নিয়েছি। সোলজার ক্লিয়ারিং অ্যান্ড এরিয়া গেন্স ইউ আর প্রিসিয়াস সোলজার। ওকে, ঠিক আছে, এটাকে আপাততভাবে আমি কালেক্ট করে রাখবো। টেক টু দ্য সোলজার ব্যাক টু নেক্রোপলিস। ওকে, এবার আমরা ফিরে যাবো আমাদের নেক্রোপলিসে। তার আগে এর সাথে কথোপকথন এর সঙ্গে কথোপকথন করতে হবে, নাহলে হবে না। ইউ আর দ্য মিশন অফ দ্য ডেথ, কুল, কাম টক টু মি ওয়েন ইউ আর ডান উইথ দ্যাট। ও হয়ে তো গেছে ভাই, আবার কি ডান করবো? ওকে, আপাতত ও দরজাটাও তো খুলছে না। আই থিঙ্ক আমরা যেখান থেকে এসেছি সেখানেই ফিরে যেতে হবে। নাইস, সোলজার নিয়ে চলে এসেছি আমরা। Thanks for setting me ওকে, ও একে ভাই মুক্তও করে দিলাম। পারফেক্ট, একটা নতুন কোনো কিছু তৈরি করে দিল আমার। এর পিছু পিছু যাব, দেখা যাক কি কি করতে চলেছে। বিলি, দ্যাট সোলজার ওয়াজ ক্যাম্পড, থ্যাংক ইউ। I am only loyally commoner, but I can be a great help. Employ me to the skeleton house, and your skeleton can gain talents. Okay? তো এই আমার জন্য একটা স্কেলেটন হাউস তৈরি করে দেবে, যার জন্য আমি আমার স্কেলেটনগুলোর গেইন অর্থাৎ এক্সপি জাস্ট ইমপ্রুভ করাতে পারবো। এখানে ক্লিক করব, আর এখানে কিছু পরিমাণ অপশন দিচ্ছে। বেয়ার বোনস স্কেলেটন উইথ কমান্ড কস্ট 1। আর কি দিচ্ছে? স্কেলেটন রিসিভ 25% লেস ড্যামেজ উইথ অ্যারোজ, জ্যাভলিনস অ্যান্ড রক্স। এটা বলতে গেলে পারফেক্ট আছে, তো আমি জাস্ট 250 টাকা দিয়ে এটা অ্যাসাইন করে নেবো। অ্যাসাইন 1। নাইস। আর দেখা যাবে কি বলছে, থ্যাংক ইউ ফর ইউর অপরচুনিটি টু পে ব্যাক মাই গ্র্যাটিটিউড, রিমেম্বার কমনার্স ফ্রিড ফ্রম আ সোলজার গেট ইউর ট্যালেন্টস। ওকে, আপাততভাবে জাস্ট আমাদের এই এরিয়া চত্বর কমপ্লিটলি ভাবে ক্লিয়ার। দেখা যাক আমাদের ডেপথ কি বলছে। অ্যাজ ইউর রিচ গ্রোস we need better ways to traverse the kingdom. The vein point network is the vein network of portal enable fast travel. Find create tools. He will tell more about the vein point network. তো নেক্সট এপিসোডে আমরা ভেন পয়েন্ট নেটওয়ার্কটাকে এক্সপ্লোর করব এবং পরবর্তী যে সমস্ত মিশনগুলো কেমন হতে চলেছে সেটা দেখব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করে জানিও কেমন লাগছে আমার ভিডিও। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।